আমাকে ক্ষমা করো, আমার ছেলেকে ছেড়ে দাও। আমি ভুল করেছি, পাপ করেছি। ভেবেছিলাম সব সম্পত্তির মালিক হবে আমার ছেলে। আমি অনুশোচনা করছি। এই এতটা বছর ধরে এই এক অনুশোচনা আমাকে তিলে তিলে মেরে ফেলছে। কাজলের মুখে নির্মম সত্য শুনে কুশলের পায়ের তলার মাটি যেন সরে গেল, তার চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগলো। ঠিক তখনই কাজল কুশলের দিকে তাকিয়ে শান্ত গলায় বিদায় নিতে চাইল। শুধু তোর মুখের দিকে তাকিয়ে তোর এই ভালোবাসার খাতিরে আজ আমি ওকে জ্যান্ত ছেড়ে দিলাম কুশল। আজই ওর পাপের মুক্তি করত। আমার অতৃপ্ত আত্মা আজ তোর ছোঁয়াবে শান্ত হয়েছে রে ভাই। এবার আমাকে যেতে হবে, আমাকে মুক্তি দে। না দিদি, আমি আর তোমাকে যেতে দেবো না। এত বছর তুমি এই জলের নিচে একা একা কত কষ্ট পেয়েছো। আমি তোমাকে আর এই অন্ধকারে ফেলে রেখে যাবো না দিদি। তুমি তুমি যেও না, প্লিজ দিদি, যেও না, যেও না তুমি। তা তো হয় না রে ভাই, এই দুনিয়ায় আমার সময় অনেক আগেই ফুরিয়ে গেছে। তুই ভালো থাকিস কুশল, তাতেই আমার শান্তি। কিন্তু তোমার সাথে হওয়া এই অন্যায়ের বিচার হবে না দিদি। ওই পিশাচি মা নামের কলঙ্কটা তোমাকে এভাবে খুন করে পার পেয়ে যাবে। কেউ বিচার না করুক দিদি, আমি করব। শাস্তি আমি দেবই দিদি, ওর পাপের শাস্তি আমি দিয়েই ছাড়বো। না রে কুশল, তুই ওসব কিছু করবি না। যে নিজেই নিজের বিবেকের কাছে মরে গেছে, প্রতিটা মুহূর্ত যাকে অনুশোচনা কুরে কুরে খাবে, তার জন্য আর নতুন কোনো শাস্তির প্রয়োজন নেই। ভালো থাকিস রে ভাই আমার, ভালো থাকিস। কথাগুলো বলেই কাজলের আত্মাটি ধীরে ধীরে পুকুরের জলের ওপর মিলিয়ে গেল। কুশল আর হাত বাড়িয়েও তাকে ধরে রাখতে পারল না। বাতাসে শুধু রয়ে গেল তার কান্নার শেষ প্রতিধ্বনি। কুশল, আমাকে ক্ষমা করে দে বাবা। আমি লোভের বশে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি পাপ করেছি বাবা, আমাকে এভাবে ছেড়ে চলে যাস না। আমি তোর মা রে কুশল, তোর মা। মা, তুমি আমার মা নাও। যে মা একটা নিষ্পাপ মেয়ের গলায় কলসি বেঁধে জলে ডুবিয়ে মারতে পারে, সে আর যাই হোক আমার মা হতে পারে না। কাজলা দিদিকে মেরে ফেলে তুমি শুধু ওকেই মারোনি মা, আমাকেও জ্যান্ত মেরে ফেলেছো। আমার ভেতরের ছেলেটাকেও তুমি খুন করেছো। আমাকে ক্ষমা কর বাপ, আমি তো তোর জন্যই সব করেছি। দিদি, তোমাকে ক্ষমা করলেও আমি পারলাম না। তোমার কারণে আমার শৈশব নষ্ট হয়েছে। প্রতিটা দিন কি কষ্টই না পেয়েছি আমি। সেই ছোটবেলার এই গ্রাম, এত স্মৃতি